আসসালামু আলাইকুম, রাজু আছি আপনাদের সাথে। কি অবস্থা সবার? আজকে আমার সামনে যে ফোনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্যামসাং A10। এই ফোনটাতে সমস্যা হচ্ছে আমরা যখন ইউটিউবে ঢোকার পর কোনো ভিডিও প্লে করলে সেটাতে কিন্তু সাউন্ড আসে না। এখন অনেকেই বলতে পারবেন যেহেতু সাউন্ড আসতেছে না এটা হয়তো স্পিকারের সমস্যা, কিন্তু না, এটাতে কল দিলে কিন্তু রিংটোন বাজে। অ্যান্ড সেটিংয়ে গেলেও যদি আমি রিংটোন অন করি সেগুলাতে সাউন্ড হয়, কিন্তু এই মিডিয়ার যে সাউন্ডটা সেটা কিন্তু আসে না। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা যখন সেটিং থেকে সাউন্ডের অপশনে গেছি এখানেই কিন্তু মিডিয়া সাউন্ডটা হলুদ হয়ে আছে, বাকি অন্যান্য সাউন্ডগুলো কিন্তু খুব সুন্দরভাবেই আসতেছে। সো আজকের এই ভিডিওতে আমরা এই ফোনটার এই সমস্যাটি সমাধান করার চেষ্টা করব। সো কথা বাড়াবো না, চলুন শুরু করা যাক আমাদের আজকের এই ভিডিও। স্যামসাং A10-এর এই সমস্যাটি মূলত একটি সফটওয়্যার সমস্যা। এই সমস্যাটি সমাধান করার জন্য আমরা প্রথমত আমাদের ফোনের সেটিং অপশনে চলে যাব। অ্যান্ড সেটিং অপশনে আসার পর আমরা উপরে সার্চ বার দেখতে পাচ্ছেন, এই সার্চ বারে এখানে আমরা রিসেট অপশনটি সার্চ করব। সো আমি টাইপ করতেছি এখানে রিসেট টাইপ করার পর আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু রিসেট অল সেটিং নামের একটা অপশন চলে এসেছে। আমরা এখানে ক্লিক করব, তারপর এখান থেকে ফ্যাক্টরি ডাটা রিসেটে ক্লিক করব। ফ্যাক্টরি ডাটা রিসেটে ক্লিক করার পর আমরা নিচে চলে যাব এবং রিস্টার্ট অপশনে ক্লিক করে ডিলিট অলে ক্লিক করব। আর আরেকটি কথা হচ্ছে আপনি যখন এখানে ক্লিক করবেন সাথে সাথে আপনার ফোনের যাবতীয় যত ফাইল ডিটেল সবগুলো কিন্তু ডিলিট হয়ে যাবে। আর অবশ্যই আপনার কোনো জরুরি কিছু থাকলে অবশ্যই এই কাজটি করার আগে ওগুলো সরিয়ে নেবেন, তাতে করে কি হবে আপনার প্রয়োজনীয় জিনিসগুলো ডিলিট হবে না। সো এখানে আমরা কিছুক্ষণ অপেক্ষা করব, ফোনটা কিন্তু বন্ধ হয়ে চালু হবে এবং ফোনটা ফুললি রিসেট হয়ে যাবে। সো আমরা ভিডিওর স্পিডটা এখানে একটু বাড়িয়ে দিচ্ছি যাতে করে আমাদের বেশিক্ষণ অপেক্ষা করতে না হয়। অ্যান্ড ফোনটা রিসেট করার পর আশা করি আমাদের যে মিডিয়ার সাউন্ডের সমস্যাটা ছিল সেটি সমাধান হয়ে যাবে। তবে বিশেষ করে আমি এর আগেও A10-এর এই সাউন্ড সমস্যা নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম, সেই ভিডিওটা আসলে যে কোনো ভুলবশত ডিলিট হয়ে গিয়েছে, যার কারণে আবারও এই ভিডিওটা বানাচ্ছি। অ্যান্ড আশা করি রিসেট দেওয়ার পর আমাদের ফোনটি ফুললি ওকে হয়ে যাবে। সো রিসেট হয়ে কমপ্লিট চালু হওয়ার পরে কিন্তু আমরা চেক করব যে আমাদের মিডিয়া সাউন্ডের যে সমস্যাটা ছিল সেটির সমাধান হয়েছে কিনা। সো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে একটু অপেক্ষা করতে হবে, কারণ হচ্ছে ফোন যখন আমরা রিসেট করি তখন কিন্তু ফোনের যে অপারেটিং সিস্টেমটা সেটা নতুন করে সেট আপ হতে একটু সময় লাগে, অ্যান্ড ফাইলগুলো ডিলিট হতেও কিছুটা সময় লাগে, সেজন্য আমাদেরকে কিছুক্ষণ অবশ্যই অপেক্ষা করতে হবে। সো আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের এখানে সফটওয়্যারগুলো কিন্তু ইনস্টল হচ্ছে। সো আমাদের ফোনটা কিন্তু চালু হয়ে গিয়েছে। সো এখান থেকে আমরা এখন এখানে স্টার্টে ক্লিক করে এগুলো সম্পূর্ণ স্কিপ করে দেব। অ্যান্ড স্কিপ করে দেওয়ার পরে আমরা দেখব যে আমাদের যে সমস্যাটি ছিল সেটির সমাধান হয়েছে কিনা। আর আরেকটা কথা হচ্ছে, যারা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না, তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। অ্যান্ড ভিডিওতে একটা লাইক করতে ভুলবেন না, কারণ আপনারা যদি ভিডিওতে লাইক করেন আমরা কিন্তু ভিডিও বানাতে উৎসাহিত হই। এছাড়া স্যামসাং A10-এর নেটওয়ার্ক সমস্যা নিয়ে আমি একটি ভিডিও অলরেডি চ্যানেলে আপলোড করে রেখেছি, যারা ওই ভিডিওটা দেখেন নাই এই ভিডিওটার শেষে আমি লিঙ্ক দিয়ে দিব, সেখানে ক্লিক করে স্যামসাং A10-এর নেটওয়ার্ক সমস্যার সমাধানটা আশা করি পেয়ে যাবেন। সো আমাদের হোম ইন্টারফেস আসার জন্য আরও কয়েকটা অপশন রয়েছে, এই অপশনগুলো আসার পর আমরা এখান থেকে স্কিপে ক্লিক করে দেব। অ্যান্ড স্কিপে ক্লিক করে দেওয়ার পর আশা করি আমাদের ফোনটার হোম স্ক্রিনটা সামনে চলে এসেছে। সো আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের এখানে কিন্তু হোম স্ক্রিনটা চলে এসেছে। এখন আমরা যেটা করব তা হচ্ছে আমাদের ফোনের সেটিং অপশনে যাব, অ্যান্ড সেটিং অপশানে গিয়ে সাউন্ডের অপশানে যাব। অ্যান্ড সাউন্ডের অপশানে গিয়ে দেখব যে আমাদের যে সাউন্ডের সমস্যাটা ছিল, মানে মিডিয়ার সাউন্ডটা হলুদ হয়েছিল, সেটি সমস্যার সমাধান হয়েছে কিনা। সো আপনারা দেখতেই পাচ্ছেন মিডিয়া সাউন্ডটা কিন্তু ব্লু হয়ে গিয়েছে, তার মানে আমাদের সমস্যাটির সমাধান হয়ে গিয়েছে। তো গাইস, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন, অ্যান্ড অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।